নমস্কার বন্ধুরা, মাই হোমস্টাইল রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো মটরের ঘুগনি। রাস্তার ধারে ঠেলাগাড়িতে বা দোকানের ঘুগনি আমরা সবাই খেতে পছন্দ করি। আজ আমি সেরকমভাবেই ঘুগনি বানিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে বানিয়ে ফেলি মটরের ঘুগনি। প্রথমে নিয়ে নিয়েছি 250 গ্রাম মটর। মটরটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর মটরটা কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 কাপ জল আর একটু নুন আর একটু হলুদ। ঢাকা লাগিয়ে গ্যাসে বসিয়ে 2 থেকে 3টা সিটি দিয়ে মটরটা সেদ্ধ করে নেব। 3টা সিটি দেওয়ার পর মটরটা এরকম সেদ্ধ হয়েছে, খুব একটা গলে যায়নি। ঘুগনিতে মটরটা গলে গেলে ঘুগনির স্বাদ খুব একটা ভালো হয় না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। যে কোনো জিনিসই ভাজার সময় তেলের মধ্যে একটু নুন দিলে তেলটা ছিটকে গায়ে লাগে না। 2টো মাঝারি সাইজের আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু নুন। প্রথমে তেলের মধ্যে একটু নুন দিয়েছিলাম, তাই খুব সামান্য নুন দিলাম। আর দিয়ে দিলাম হলুদ। এরপর আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। ওই কড়াইতে আমি আরও 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা লাল হয়ে এলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম নারকেল কুচি। নারকেল কুচিটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরে আর স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। এরপর মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আবারও একটু জল দিলাম, মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুটা মশলার সাথে একটু কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপর দিয়ে দিলাম 2 কাপ জল। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। তৈরি হয়ে গেছে আমার মটরের ঘুগনি। এরপর নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম ঘুগনি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিলাম ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ আর দিয়ে দিলাম পাতিলেবুর রস। আমার তৈরি হয়ে গেল রাস্তার ধারে ঠেলাগাড়ি বা দোকানের মতো মটরের ঘুগনি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি টিপতে একদম ভুলবেন না। আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।